তো বন্ধুরা, ফ্যানটিকে বানানোর জন্য একটা পিভিসি পাইপ নিয়ে সেটাকে গোল করে কেটে আমি পাখা মার্কিং করে নিয়েছি। তো ও কিছু ছোট ছোট পিভিসি পাইপের টুকরো কেটে আমি পাখার ব্লেডগুলোকে তৈরি করে নিয়েছি। তো আমি একে একে ব্লেডগুলোকে ফ্যাক্টরিকে সাহায্যে লাগিয়ে নেবো। এমন কিছু টুকরো কেটে নিয়েছি, তোমরা তো তাকে কেটে নেবে। তো এগুলোকে আমি ফেব্রিক ইউজ করে লাগিয়ে নেবো। তোমরা চাইলে যে কোনো আটা হট গ্লু লাগাতে পারো, কোনো অসুবিধা নেই। আর যে কানেক্টরটা লাগিয়েছি বন্ধুরা, আমি একটা পাইপ লাগিয়ে নিয়েছি। তো একে একে সব ব্লেডগুলো একে একে ফেব্রিককে সুন্দর করে লাগিয়ে নেবো। তো দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা, আমি প্রত্যেকটা ব্লেডকে একে একে লাগিয়ে নেবো। তোমরা ঠিক একইভাবে লাগিয়ে নেবে। তো পাখাটা আমি তৈরি করছি, ওই পাখা দিয়ে আমি পরে একটা প্রজেক্ট তোমাদেরকে বানিয়ে দেখাবো। তো তোমরা এখন যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে দাঁড়াও এমন কিছু ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। তোমরা দেখতে পাবো বন্ধুরা। তো বন্ধুরা, পাখাটা দেখতে পাচ্ছ আমি বানিয়ে নিয়েছি ব্লেডটাকে। এরপরে মোটরে আমি সেট করে নেবো। তোমরা ঠিক আছে পাখাটা বানিয়ে নিতে পারো। এবং আমি পাখার চারিদিকে জয়েন্টগুলো পিভিসি পাইপের গুঁড়ো ফেব্রিক আঠা দিয়ে ভালোভাবে এটিকে লাগিয়ে নেবো, যাতে এটি খুললে ছাড়িয়ে না যায় পরে। তো তোমরা ঠিক একইভাবে ভালোভাবে ব্লেডগুলোকে জাম করে নেবো। তো বন্ধুরা, এরপরে আমি ব্লেডটাকে সমান করে পাখাটা যেটা বানিয়েছি সেগুলোকে আমি একটু সমান করে ভালোভাবে ঘষে নেব। তো বন্ধুরা, আমি ব্লেডগুলোকে ঘষে নিয়েছি এবং এটিকে মোটরে সেট করার জন্য তো আমি আলাদাভাবে একটি পাইপ কেটে নিয়েছি। তো বন্ধুরা, এভাবে কেটে নিয়ে আমি একটি পাইপ কেটে লাগিয়ে নিয়েছি। এটি 3 ইঞ্চি পাইপ। তো বন্ধুরা, এরপরে আমি উপরে ঢাকনা কভার করার জন্য একটি ছোট্ট তো বন্ধুরা আমি থেকে ছিদ্র করে নিয়েছি। তো এর ভিতরে যে পাখা থাকে তো পাখাটা লাগিয়ে দেবো। তো তোমরা এটা একইভাবে বাড়িতে বানিয়ে নিতে পারো। এরপরে যদি আমি একটি প্রজেক্টটা লাগাবো, যার জন্য পাখাটা আমি বানিয়ে নিয়েছি। তো তোমরা যদি দেখতে চাও তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পার্ট 2-তে আমি যদি একটি সুন্দর প্রজেক্ট বানিয়ে রাখবো। কী প্রজেক্ট বানাবো তোমরা যদি বুঝতে পেরে থাকো তো কমেন্টে অবশ্যই জানাবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটি আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে আমি একটি পাইপ লাগিয়ে নেব। তো বন্ধুরা আমি একটি পাইপ নিয়ে নিয়েছি, তোমরা ঠিক আমাদের দেখতে পারো। তো বন্ধুরা পাশে যে ছিদ্রগুলো আছে সেগুলোকে আমি আটকানোর জন্য পেন্সিল ব্যবহার করে নিচ্ছি। তোমরা চাইলে হটগুলো ইউজ করতে পারো। Didn't come here for you, dude, you killing the mood. Oh, you being so rude, get out of my way. Didn't come here to fight, carry on with your night. Just stay out of my sight, get out of my way. Didn't come here for you, dude, you killing the mood. Oh, you being so rude, get out of my way. তো বন্ধুরা মোটরের পিছনে আমি একটি পিভিসি পাইপের টুকরো কেটে লাগিয়ে দিয়েছি। তো আমার সাথে স্ট্যান্ডটা লাগাবো, তো আমি স্ট্যান্ডটা ব্যান্ড করে নেবো। তো বন্ধুরা আমি এখানে স্ট্যান্ডটা আমি পরে খুলে ফেলবো। তো তোমাদেরকে চেক করে দেখানোর জন্য আমি একটি স্ট্যান্ড নিয়ে নিয়েছি বানানোর জন্য। তো চলো হ্যান্ডেলটাকে। তো বন্ধুরা এটি আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো ফাইনাল লুক কিছু এমনটাই দেখাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো এটাকে চেক করে দিয়ে দেখা যাক। তো বন্ধুরা আমরা একটু টেস্ট করে দেখতে বানিয়ে নিতে পারো। তো এটিকে আমি একটু গোলাম দেখতে চাও তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো এই যে ব্লোয়ার মেশিনটা আমি বানাতে চলেছি বন্ধুরা, যেমনটা মার্কেটে কিনতে পাবো ঠিক তেমনটাই পাবে, তবে এটাই খুব কম রেটে, মাত্র 500 টাকা, 500 থেকে 550 টাকা আপনাদের টোটাল খরচ হতে পারে। তো বন্ধুরা আজকের জন্য এটুকুই। তো তার পরবর্তী ভিডিও পার্ট 2তে তোমরা পেয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো বন্ধুরা আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমার পাশে দাঁড়ান আর অনেক কিছু আমেজিং ভিডিওর জন্য। তো ভিডিওটিকে পুরো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।